Xiaomi খুবই তাড়াতাড়ি লঞ্চ করতে যাচ্ছে তাদের এবছরের সবথেকে বেস্ট ফ্ল্যাগশিপ ফোনটি। এই ফোনটি হলো Xiaomi 13 Ultra, আর এই ফোনটিতে দেওয়া হয়েছে সব দুর্দান্ত স্পেসিফিকেশন। তাই যারা Xiaomi 13 Ultra সম্পর্কে জানতে চান তাদের বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওতে জানিয়ে দিব এই ফোনটি কবে অফিসিয়ালভাবে লঞ্চ হবে এবং এর দাম কেমন হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে। এই সকল বিষয়ে ফুল ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে, তাই আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমেই কথা বলবো এই ফোনটি লুকো ডিজাইন নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন, আর এই ফোনটির ব্যাক প্যানেলে পেয়ে যাবেন কোয়াড ক্যামেরা সেটআপ, আর এর ক্যামেরা বামটি হলো রাউন্ড শেপের, তবে এর ক্যামেরা বামটি কিছুটা উঁচু। এবং এই ফোনটির ফ্রন্টে পেয়ে যাবেন মিডল পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা, এবং এর ডিসপ্লেটি হলো একটি কার্ভ ডিসপ্লে, আর এর নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি এবং স্পিকার। তবে এখানে কোনো 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক দেওয়া হয়নি। ওভারঅল এই ফোনটি লুকো ডিজাইন কিন্তু আমার কাছে বেশ দুর্দান্ত লেগেছে, আপনি হাতে নিলে একটা প্রিমিয়াম ফিল পেয়ে যাবেন। এবারে কথা বলবো এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ডিসপ্লেটির সাইজ হলো 6.73 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস এলপিটিও অ্যামোলেড ডিসপ্লে, সাথে থাকবে 120 হার্টজের রিফ্রেশ রেট, এবং এই ডিসপ্লেটি HDR10+ সাপোর্টেড। এই ডিসপ্লেতে পিক ব্রাইটনেস হবে 2600 নিটস, যার ফলে আপনি ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেতে কোনো প্রকার ব্রাইটনেসের ঘাটতি পাবেন না। আর এখানে থাকবে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন। আর এখানে 120 হার্টজের রিফ্রেশ রেট থাকার কারণে যারা গেমার আছেন তারা গেমিংয়ের সময় বাটার স্মুথ পারফরমেন্স পাবেন, এবং যারা মোবাইল দিয়ে প্রচুর পরিমাণে ভিডিও দেখে থাকেন বা কন্টেন্ট উপভোগ করে থাকেন তারাও দুর্দান্ত উপভোগ করতে পারবেন। এবারে কথা বলবো এই ফোনটির ক্যামেরা কোয়ালিটি নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে পেয়ে যাবেন কোয়াড ক্যামেরা সেটআপ। তা আগেই বলেছি এর প্রাইমারি লেন্সটি হলো 50 মেগাপিক্সেলের, এখানে দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট। সাথে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের একটি পেরিস্কোপিক টেলিফোটো লেন্স, এখানেও দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট, আর এই লেন্সটি দিয়ে কিন্তু আপনি 5x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন। সাথে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের একটি টেলিফোটো লেন্স, এই লেন্সটিতে দেওয়া হয়েছে ওআইএসএস সাপোর্ট, এবং এখানে আপনি 3.2x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন। আর সর্বশেষ পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের একটি আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এবং এখানে দেওয়া হয়েছে একটি TOF 3D লেন্স, এই লেন্সটি কিন্তু ডিপ সেন্সরের কাজ করবে। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি 4K এবং 8Kতে ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে দুর্দান্ত মানের ফটোগ্রাফি তুলতে পারবেন। ওভারঅল এই ফোনটির ব্যাক ক্যামেরা সেকশন ওয়ান অফ দ্য বেস্ট একটি ক্যামেরা সেটআপ হতে যাচ্ছে 2023 সালের ফোনগুলোর মধ্য থেকে। এবং এখানে পেয়ে যাবেন 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, এই ক্যামেরাটি দিয়ে আপনি ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে দুর্দান্ত মানের সেলফি তুলতে পারবেন। এবারে কথা বলবো এই ফোনটির প্রসেসর নিয়ে। এই ফোনটিতে প্রসেসরের জন্য থাকবে স্ন্যাপড্রাগনের 8 Gen 2 প্রসেসরটি। এই প্রসেসরটি 4 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি দুর্দান্ত মাল্টিটাস্কিং করতে পারবেন। এখানে PUBG, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসপাল 9-এর মতো যে কোনো ধরনের বড় বড় গেম আপনি হাই সেটিংসে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগ ইস্যু ছাড়া। আর এই ফোনটিতে আউট অফ দ্য বক্স পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 13, এর ব্যাকএন্ডে পেয়ে যাবেন MIUI 14। এখানে সিকিউরিটির জন্য থাকবে ইন ডিসপ্লে অপটিক্যাল সেন্সর, আর এই সেন্সরটি কিন্তু খুবই ফাস্ট হতে যাচ্ছে। আর এখানে ব্যাটারির জন্য থাকবে 5000 mAh এর একটি ব্যাটারি, সাথে পেয়ে যাবেন 90 ওয়াটের একটি চার্জার, আর এখানে পেয়ে যাবেন 50 ওয়াটের অলওয়েজ চার্জিংয়ের সাপোর্ট, আর 10 ওয়াটের রিভার্স অলওয়েজ চার্জিংয়ের সাপোর্ট। আর এই ফোনটি মার্কেটে আপনি 3টি কালার ভেরিয়েন্টে পাবেন, ব্ল্যাক, অলিভ গ্রিন এবং হোয়াইট। আর এই ফোনটিতে কিন্তু কোনো এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট দেওয়া হয়নি, যার ফলে আপনি চাইলেও আপনার ইচ্ছামতো স্টোরেজ বাড়াতে পারবেন না। এবং এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR5 র্যাম, সাথে পেয়ে যাবেন UFS 4.0 স্টোরেজ, যার ফলে এই ফোনটির র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টটি কিন্তু খুবই ফাস্ট হতে যাচ্ছে। এই ফোনটি মার্কেটে আপনি 3টি RAM ভেরিয়েন্টে পাবেন। এর বেস ভেরিয়েন্টটি হবে 12256 GB, মিডল ভেরিয়েন্টটি হবে 16512 GB, আর টপ ভেরিয়েন্টটি হবে 1TB/16 GB। এবারে জানিয়ে দেব এই ফোনটি কবে অফিসিয়ালভাবে লঞ্চ হবে এবং এর দাম কেমন হবে বাংলাদেশ আর ইন্ডিয়ান মার্কেটে। এই ফোনটির বেস ভেরিয়েন্টের দাম হবে ইন্ডিয়ান মার্কেটে 70,000 রুপির মতো, এবং এই ফোনটি অফিসিয়ালভাবে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হবে জুলাই মাসে। আর এই ফোনটি বাংলাদেশে অফিসিয়ালভাবে লঞ্চ হবে না, তবে এই ফোনটি যদি বাংলাদেশ থেকে আপনি কিনতে চান তাহলে আপনাকে আনঅফিসিয়ালভাবেই কিনতে হবে। এর আনঅফিসিয়াল প্রাইস হবে বাংলাদেশের মার্কেটে 90,000 টাকার আশেপাশে। আমার মনে হয় যারা একটি ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান এবং বেস্ট ক্যামেরা সেটআপের ফোন কিনতে চান
তারা চাইলে এই ফোনটি নিতে পারেন। এই ছিল Xiaomi 13 আলট্রা এই ফোনটির ছোটোখাটো একটি রিভিউ। আই হোপ ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।